আসসালামু আলাইকুম। যারা আসলে মাছ চাষ করে আসলে মাছ চাষি বা যারা অভিজ্ঞ মাছ চাষি আসলে মূলত, তারা আসলে মাছ চাষের কিছু নিয়ম-কানুন মেনে চলে। যেগুলো আসলে যারা হঠাৎ করে মাছ চাষ শুরু করে আসলে তারা আসলে সেটা কখনোই এই নিয়ম আসলে মানতে পারে না বা জানে না, এরকমটা আসলে হয়। তো আমারও আসলে কিছু সমস্যা হইছে আসলে আমি যেহেতু এতটা অভিজ্ঞ না, আমি হয়তোবা কয়েক বছর খানেক হইছে আমি আসলে মাছ চাষ শুরু করছি। তো আমি অনেক কিছু জানি না। সেইজন্য আমাকে অনেক সমস্যার সম্মুখীনও হইতে হইছে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অনেকেই জানেন যে আমার পুকুরে প্রচুর গ্যাসের পরিমাণ বাইরে গেছিল। সেটারও এই নিয়মের একটাই কারণে। তো যারা এই বৃষ্টির দিন এই সময়ে যারা পুকুরে আসলে বেশি পরিমাণে খাবার দেয়, তাদের আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ এই বৃষ্টিতে আসলে মাছ এমনিই ভাইসা যায়, অক্সিজেনের পরিমাণটা কমে যায়। তো খাবারটা যদি বেশি দেওয়া হয় সেই সুবাদে দেখা যায় যে আসলে অক্সিজেনের লেভেলটা কমে আসে, গ্যাসটা বাইরে যায়। তো সবাই সেজন্য চায় যে একটু খাবারের পরিমাণটা এই টাইমে কম দিতে। আরও অনেক কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আসলে নিয়মকানুন আসলে মেনে চলতে হয়।